মাল্টি ফাংশন কনভেকশন ওভেন, আপনি যত প্রকার রান্না বান্না আছে সব কিছু আপনি এই ওভেনটাতে করতে পারবেন। এটার ভিতরের যে বডিটা আছে এটা সম্পূর্ণ সিরামিক করা আছে। আপনি এখানে খেয়াল করবেন, এখানে এই যে দেখেন ডিসপ্লে এটা দিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু সব দেওয়া আছে। এটার মধ্যে আপনি খাবার গরম করতে পারবেন এবং কেক, বিস্কিট, মুরগি গ্রিল করতে পারবেন। এটার মধ্যে কিন্তু গ্রিল থেকে শুরু করে যা করবেন সব এটার মধ্যে দেওয়া আছে। প্রায় 3 কেজি ওজনের একটা আস্ত মুরগি এটার মধ্যে গ্রিল করতে পারবেন এবং এটার মধ্যে প্রায় 12 থেকে 14 ইঞ্চি সাইজের পিজা করতে পারবেন। পার্টস ওয়ারেন্টি থাকবে 1 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে 3 বছর। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা মাইক্রোওয়েভ ওভেন দেখাবো। শার্প ব্র্যান্ডের আছে, এপাশে স্যামসাং ব্র্যান্ডের আছে, আর অলরেডি কিন্তু আমরা এগুলো হচ্ছে একটু আনবক্সিং করেও রেখে দিয়েছি। যারা আসলে মাইক্রো ওভেন নিতে চান, মাইক্রো ওভেনের কাজ কি, কিভাবে করবেন, বিস্তারিত জানবো। আমরা কিন্তু আজকে রয়েছি ক্রকারিজ পার্কে। তো মাইক্রো ওভেনগুলোর দাম সম্পর্কে জানাবো, ক্যাপাসিটি কি কেমন রয়েছে, আর বর্তমান দাম কেমন, গ্যারান্টি ওয়ারেন্টি কি রয়েছে। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে সহযোগিতা করবে রয়েছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি ওভেন আছে আপনাদের কাছে? আমাদের কাছে মূলত শার্পের মাইক্রো ওভেন হবে, তারপর স্যামসাং এর মাইক্রো ওভেন হবে, প্যানাসোনিকের মাইক্রো ওভেন হবে। ঠিক আছে, আমাদের কাছে মোটামুটি সবগুলো টপ ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মাইক্রোওয়েভ আছে। তো আজকে কিন্তু আমরা বিজ্ঞাপনের কথা বলবো শার্প এবং স্যামসাং মাইক্রোওয়েভ নিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের কাছে স্যামসাং এবং আপনার শার্পের দুইটা সিরিজ আছে, আমি আপনাকে একটা একটা করে বলবো। সর্বপ্রথম আসি, এখানে একটা 20 লিটারের মাইক্রোওভেন আছে যেটা স্যামসাং এর। এটাতে হচ্ছে মূলত খাবার গরম করা। 20 লিটার কি এটা? ওকে, এটা শার্পের আর কি? হ্যাঁ, শার্পের 20 লিটারের, এটা মূলত খাবার গরম করার জন্য। আচ্ছা আচ্ছা। দেখা যাচ্ছে যে শর্টকাট খাবার গরম করার জন্য এই সাইজের একটা ওভেন অনেকের বাসায় নিতে পারে। আচ্ছা, এটা টিপ সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, প্রেস করার পরে এটা খুলে যাবে। ওকে, এখানে 20 লিটারের ক্যাপাসিটি দেওয়া আছে। এটার মধ্যে একটা গ্লাসের ট্রে আছে যেটার মধ্যে আপনি খাবারটা গরম করতে পারবেন। এটা সামনের দিকেও কিন্তু গ্লাস দেওয়া আছে। এটা কিন্তু ক্যাপাসিটি হচ্ছে 20 লিটার। 20 লিটার, জি। তারপরে আছে আমাদের কাছে এটা স্যামসাং এর। স্যামসাং এর একটা সুবিধা আছে, এটা মাইক্রো উইথ গ্রিল। এটার মধ্যে শুধু মাইক্রোওয়েভ না, এটা গ্রিল ফাংশন সহকারে। এটার মধ্যে আপনি খাবার গরম করতে পারবেন এবং কেক, বিস্কিট, মুরগি গ্রিল করতে পারবেন। এবং এটার ভিতরের যে বডিটা আছে এটা সম্পূর্ণ সিরামিক করা আছে। এই যে সাইডটা সিরামিক করা আছে এবং এটার মধ্যে দেখেন এই যেরকম একটা গ্লাস ট্রে আছে, এটার মধ্যে আপনি সব কাজ করতে পারবেন। ওকে, আর এখানে আপনার আলাদা করে এখানে মেজারমেন্ট সব ফাংশন দেওয়া আছে, আপনি কি কি করতে পারবেন সব দেওয়া। দেখেন এখান থেকে কিন্তু এই পর্যন্ত অনেক আইটেম আছে এটার মধ্যে। আসলে স্যামসাং হচ্ছে মাল্টি ফাংশন মাইক্রোওয়েভ, যেটা আপনার সব কিছুই হয় এইগুলাতে। আর এটা কিন্তু সম্পূর্ণ স্মার্ট। আপনি এখানে খেয়াল করবেন, এখানে এই যে দেখেন ডিসপ্লে এটা দিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু সব দেওয়া আছে। এই যে দেখেন এটা অটো কুক দেওয়া আছে, কুইক ডিফ্রোস্ট আছে, তারপরে আপনার এই যে দেখেন সফট এন্ড মেল্ট আছে, তারপর আরো অনেক আপনি অপশন পেয়ে যাবেন এই প্রোডাক্টটার মধ্যে। এটা কিন্তু ইকো সহকারে। হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে, এটা স্যামসাং ব্র্যান্ডের। এটার ক্যাপাসিটি হচ্ছে 23 লিটার। মোটামুটি ফ্যামিলি বাসার জন্য 23 লিটার পারফেক্ট। যদি কেউ একটু বড় চায় তাহলে স্যামসাং এর এটা আছে একটু বড় সাইজ, এটা হচ্ছে 28 লিটার। 28 লিটার। এটা কিন্তু একদম মাল্টি ফাংশন। আচ্ছা, মাল্টি ফাংশন বলতে এটার মধ্যে রান্না বান্না থেকে শুরু করে আপনি সব কিছু করতে পারবেন। এই যে এখানেও কিন্তু সব দেওয়া আছে এটার মধ্যে। এটার মধ্যে শুধু আপনি করতে পারবেন খাবার গরম, কেক, বিস্কিট, মুরগি গ্রিল। আর এটার মধ্যে করতে পারবেন আপনি খাবার গরম, কেক, বিস্কিট, গ্রিল এবং পাশাপাশি সব ধরনের রান্নাও করতে পারবেন। এটাকে কনভেকশন ওভেন বলা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই দুইটা হচ্ছে মূলত স্যামসাং এর মডেল। একটা হচ্ছে 23 লিটার, আবার একটা হচ্ছে আপনার 28 লিটার। দুইটার মধ্যেই আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব। ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোতে? অবশ্যই ওয়ারেন্টি আছে। আপনার এটা পার্টস ওয়ারেন্টি থাকবে 1 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে 3 বছর। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, ওকে। তো দামগুলো কি আমরা বলে দিব? অবশ্যই অবশ্যই। আমাদের কাছে স্যামসাং এর এই দুইটা সাইজ আছে। স্যামসাং এর যদি কেউ 23 লিটার নেয় তাহলে এইটার প্রাইস পড়বে 21,900 টাকা। এই যে 23 লিটার, 23 লিটার এটা হচ্ছে বক্স, এটা প্রাইস পড়বে 21,900 টাকা। আচ্ছা। আর কেউ যদি আমাদের কাছ থেকে 28 লিটারটা নেয় এটা পড়বে 25,500 টাকা। 25,000। এটা মাল্টি ফাংশন কনভেকশন ওভেন। আপনি যত প্রকার রান্না বান্না আছে সব কিছু আপনি এই ওভেনটাতে করতে পারবেন, সব কিছু। এবং এটার ভিতরের সাইজটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু গ্রিল থেকে শুরু করে যা করবেন সব এটার মধ্যে দেওয়া আছে। ঠিক আছে, এটা সাইজটাও বড়। প্রায় 3 কেজি ওজনের একটা আস্ত মুরগি এটার মধ্যে গ্রিল করতে পারবেন এবং এটার মধ্যে প্রায় 12 থেকে 14 ইঞ্চি সাইজের পিজা করতে পারবেন। এছাড়াও সব ধরনের রান্না বান্নার জন্য এখানে আলাদা করে ক্যাটালগে লেখা আছে আপনি কোন আইটেমটা কতটুকু টেম্পারেচার টাইমার দিয়ে এটা সেট করে নেবেন। এই দুইটা ওভেনের মধ্যে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি চমৎকার। এটা যদি নেন 21,500, এটা নিলে পড়বে 25,500 টাকা। আচ্ছা। আর এরপরে যদি কেউ শার্পের মধ্যে চায়, শার্পের মধ্যে যেমন আমাদের কাছে এটা রয়েছে 11,000 টাকা। শুধু খাবার গরম করতে পারবেন, শুধু গরম 20 লিটার। হ্যাঁ, ছোটখাটো ফাস্ট ফুড অথবা ছোটখাটো ফ্যামিলি খাবার গরমের পারপাসে যদি নেয় এটা নিতে পারেন 20 লিটার। এরপরে যদি কেউ বড় চায় মাইক্রো উইথ গ্রিল, এটা আছে, এটার সাইজ হচ্ছে 25 লিটার।
এটার ভিতরের সাইজটা যদি দেখায়, আপনি দেখেন অনেক বড় একটা সাইজের ওভেন। এটা 25 লিটারের সাইজ। এটার কিন্তু ভিতরে অ্যানোডাইজ কোটেড করা আছে। এটা কিন্তু 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছরের পার্টস গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা ব্র্যান্ড হচ্ছে শার্প। শার্প বলতে আসলে শার্পের প্রোডাক্ট সম্পর্কে বলা লাগে না, তাও বলে দিচ্ছি। এটা 25 লিটার, এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা। এছাড়াও শার্পের মধ্যে আমাদের কাছে রয়েছে আরও ফাংশনের ওভেন, যেমন এটা রয়েছে আপনার R72। এটা কিন্তু আপনার মাইক্রোওভেন উইথ গ্রিল। এটা মাইক্রোওভেনের পাশাপাশি আপনি খাবার গরমও করতে পারবেন, আপনি চাইলে এটাতে কেক বিস্কিটও করতে পারবেন, মুরগি গ্রিলও করতে পারবেন। তার চাইতে বড় যদি কেউ নিতে চায়, সেটা হচ্ছে এটা হচ্ছে 25 লিটার, এটা হচ্ছে 43 লিটার। আচ্ছা, আগে 25 লিটার দেখেছি, এখন 43 লিটার। এখানে আছে 25, তারপরে 43। 43-এর মধ্যে আমাদের কাছে 2টা মডেল রয়েছে। একটা শুধু মাইক্রোওয়েভ, যারা বিশেষ করে বড় সাইজের ফাস্টফুড শপ, বড় সাইজের ফাস্টফুড শপ সারাদিন খাবার টাবার গরম করা লাগে, বড় বড় পিৎজা গরম করা লাগে, তারা চাইলে 43 লিটার এটা নিতে পারেন। আবার 43 লিটারের মতো যদি কারো বাসা বাড়িতে বিগ সাইজের ওভেন লাগে, সেই ক্ষেত্রে আমাদের কাছে রয়েছে এটা কিন্তু মাইক্রো উইথ গ্রিল, মানে আপনি বাসায় কেক বিস্কিট করতে পারবেন, গ্রিল জাতীয় সব ধরনের আইটেম করতে পারবেন, খাবার গরম করতে পারবেন। 43 লিটারের মধ্যে ফ্যামিলি পারপাসও আপনি চাইলে নিচেরটা নিতে পারেন। আর আমরা এখানে প্রাইস দিচ্ছি যেমন মাইক্রো উইথ গ্রিলের মধ্যে R72 মডেলের, এটা প্রাইস দিচ্ছে 16,500 টাকা। এরপরে হচ্ছে আপনার মাইক্রোওয়েভ, এটার যে মডেলটা আছে, এটা যদি নিতে চান, এটার মডেল হচ্ছে আপনার 45 R45। এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে 21,900 টাকা। এবং এইটার মধ্যে আবার R78 যেটা গ্রিল সহকারে, ওইটা দিচ্ছি আমরা 24,500 টাকা। আচ্ছা আচ্ছা, এই শার্পের ওয়ারেন্টি গ্যারান্টি সেম? শার্পের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 2 বছরের পার্টস গ্যারান্টি এবং 3 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 5 বছর সার্ভিস। ঢাকার ভিতরে তো হোম ডেলিভারি দিচ্ছি? ঢাকার মধ্যে হোম ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে নেবে সেই ক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি সারা বাংলাদেশ। সারা বাংলাদেশ। আচ্ছা, যারা মাইক্রোওয়েভ ওভেন নিতে চান বা কম্বাইন্ড ওভেন নিতে চান, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোকারিস পার্ক থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ তারা হোম ডেলিভারি দেয় কুরিয়ারের মাধ্যমে, অথবা ঢাকায় হোম ডেলিভারির মাধ্যমে। ওই ওভেনগুলো আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।